একটা আইন আসতেছে, মোটর সাইকেল চলাচল নিয়ন্ত্রণ আইনের একটা খসড়া করা হয়েছে। আমি বুঝতেছি না যে এই খসড়া কোন ছাগলগুলা করে এসি রুমে বসে বা গাড়িতে বসে। সেই খসড়ায় একটা জিনিস বলা হয়েছে যে হাইওয়েতে 126 সিসির নিচের কোনো মোটরসাইকেল চলবে না। ওকে ফাইন, হাইওয়েতে আমরা 126 সিসির উপরের মোটরসাইকেল চালাবো। তো 126 সিসির উপরের মোটরসাইকেল নর্মালি বাংলাদেশে যেটা পাওয়া যায় 135 সিসি অথবা 150 সিসি, 165 সিসি, 168 সিসি। আমার প্রশ্ন হচ্ছে এই আইনের আরেকটা দিক আছে, সেটা হচ্ছে শহরে কোনো মোটরসাইকেল সর্বোচ্চ 30 কিলোমিটার/ঘন্টা গতিবেগের উপরে চলতে পারবে না। এখন আমার প্রশ্ন হচ্ছে যে মোটরসাইকেলটার সিসি হচ্ছে 126 সিসির বেশি, ধরে নিচ্ছে 150 সিসি, সেই মোটরসাইকেল কিভাবে 30 কিলোমিটার গতিতে চলে? মানে আমি জানি না কোন ছাগলগুলা বৈশা এই নিয়ম করছে, কারণ 30 কিলোমিটার গতি 150 সিসির বাইকে সেকেন্ড গিয়ারেই চলে আসে। 150 সিসির একটা বাইকে 5টা গিয়ার থাকে, তো বাকি 3টা গিয়ার নিয়ে কি ডুগডুগি বাজাবে নাকি সেই মোটরসাইকেলওয়ালারা? তো মানে জিনিসটা কি হইলো? আপনি হাইওয়ের জন্য বললেন যে 126 সিসির নিচে পারবা না, আর যে এই ধরনের তার মানে সবাই এখন 126 সিসির চেয়ে বেশি মোটরসাইকেল কিনতে ইন্টারেস্টেড হবে, এবং সে যখন আবার শহরে চলবে তারে বলবেন যে আপনি 30-এর বেশি স্পিড উঠাতে পারবে না। হোয়াট ইজ দিস? অর্থাৎ একটা জিনিসের দুই রকম ব্যবহার। আপনি প্রথমে বড় বেশি হাইয়েস্ট সিসির বাইক কিনতে উৎসাহিত করবেন, তারপর বলবেন যে গতি উঠাবা না। তো এগুলো হচ্ছে কিছু মাথা মোটা লোকজন ওই কমিটিতে বসে থাকে, ওই যে শ্রদ্ধেয় জাফর ইকবাল স্যারের মতো, যারা বই প্রণয়নের নামে নকল করে আর কি, সেরকম বসে থাকে, সরকারি অর্থ নেয় আর এসব আজগুবি নিয়ম তৈরি করে। যাই হোক, আজগুবি নিয়ম হয়তো আসতে যাচ্ছে। এবং এই জায়গায় একটা কথা না বলেই পারছি না, সামনে নির্বাচন, এই বছরটা নির্বাচনের বছর। এরকম একটা বছরে ক্ষমতাসীন আওয়ামী লীগ দলের এইরকম একটা সিদ্ধান্ত নেওয়া আমার মনে হয় নির্বাচনের জন্য আত্মঘাতী হবে। কারণ বাংলাদেশের এখন একটা বড় গ্রুপ অফ পিপল মোটরসাইকেল ইউজ করে, যারা নিম্ন মধ্যবিত্ত বা মধ্যবিত্ত, তারা তাদের প্রতিদিনকার কমিউটিংটাকে একটু কমফর্টে আনার জন্য তারা কিন্তু একটা মোটরসাইকেল ইউজ করে, লাখ টাকার ভিতরে একটা মোটরসাইকেল কেনে। তো তাদেরকে যদি রেস্ট্রিকশন দিয়ে দেন, তাহলে এই যে মেজরিটি অফ কমন পিপল যেটা আছে বাংলাদেশে, তাদের ভোট ব্যাংক কিন্তু আওয়ামী লীগ সরকার হারাবে। এখন কোন আমলা সামলারা বসে আওয়ামী লীগ সরকারকে একটা স্যাবোটেজ করার জন্য এই ধরনের নিয়ম করতে যাচ্ছে কিনা, এটাও কিন্তু আওয়ামী লীগ সরকারের যারা থিঙ্ক ট্যাঙ্ক আছেন, যারা পাবলিক রিলেশনে আছেন, তাদের কিন্তু একটু বোঝার আছে। স্পেশালি পদ্মা সেতুতে যেভাবে মোটরসাইকেল নিষিদ্ধ করা হলো এবং সেটাকে যার পারমিট করা হচ্ছে না, তো দক্ষিণবঙ্গের কিন্তু একটা বড় ভোট ব্যাংক কিন্তু আওয়ামী লীগ সরকার হারাতে পারেন। সিমিলারলি যদি এই আইনটা করা হয় এবং যারা মোটরসাইকেল চালান, ধরেন ফোর্সে মানিকগঞ্জ থেকে ঢাকায় এসে অফিস করেন, তাকে বা সাভার থেকে এসে অফিস করেন, তাকে কিন্তু হাইওয়ে ধরে এসে এখানে অফিস করতে হয়। এই যে যে লোকগুলো আছেন, এই যে যে ফ্লোটিং ভোট ব্যাংকটা আছে, তারা কিন্তু আওয়ামী লীগ সরকারকে ভোট দেবে না, বা অ্যাটলিস্ট একটা নেগেটিভ ভাইবস তাদের মাইন্ডে কিন্তু আসবে। সো নির্বাচনের এই বছরে যেহেতু তারা ক্ষমতায় আছেন, সে ক্ষমতাটা অবশ্যই তারা কন্টিনিউ করতে চান। তো সেই জায়গা থেকে এই বিষয়টা একটু চিন্তার আছে যে করবেন কিনা এমন কোনো আইন।